যেখানে জোয়ারের সঙ্গে বদলে যায় সময়, যেখানে কুয়াশা, নদী আর ছায়া মিলে তৈরি করে নতুন পৃথিবী। সেই রহস্যময় রাজ্যের নাম সুন্দরবন। আজ আমরা প্রবেশ করছি পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের গভীরে, যেখানে প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে বেঁচে থাকার গল্প। এটাই দি আনটোল্ড জার্নি অফ দ্য সুন্দরবনস। দক্ষিণ বঙ্গোপসাগরের কিনারা জুড়ে বিস্তৃত এক বিশাল নেটওয়ার্ক। হাজারো খাল, নদী, চর আর ম্যানগ্রোভের দ্বীপ। জোয়ার ভাটা এখানে শুধু পানি নয়, এটা পুরো বনের প্রাণ শক্তি। যখন পানি নামে, দেখা যায় কাদা মাটি আর উপরের দিকে বেরিয়ে থাকা শ্বাসমূল। যখন পানি ওঠে, বন বেনে যায় এক ভাসমান রাজ্য। এটাই সুন্দরবন, এক বনের নয়, এক জীবন্ত জীবমণ্ডলের অস্তিত্ব। সুন্দরবন নামটি শুধু নাম নয়, এক অনুভূতি। কেউ বলে সুন্দরী গাছ থেকে এসেছে, কেউ বলে সৌন্দর্যের জন্যই এর নাম সুন্দরবন। কিন্তু সত্যিকারের কারণ হয়তো এই বনের হাওয়াই বলে দেবে, যে হাওয়া এতটাই শান্ত যেন প্রকৃতির গান বাজিয়ে যায়। মানুষ এখানে পথ হারায় না, বনই মানুষকে পথ দেখায়। সুন্দরী, গেওয়া, কেওড়া, গোলপাতা, প্রতিটি গাছের শিকড় যেন প্রকৃতির স্থপতির তৈরি করা ভাস্কর্য। নোনা পানিতে টিকে থাকার জন্য এই গাছগুলো বাতাস থেকে সরাসরি অক্সিজেন নেয়। এই শ্বাসমূল সুন্দরবনের শিরা উপশিরার মতো। এ বন শুধু গাছের রাজ্য নয়, এটা প্রকৃতির তৈরি একটি জীবন্ত দুর্গ। এখন আমরা প্রবেশ করছি সেই জায়গায় যেখানে প্রকৃতির সবচেয়ে কিংবদন্তি প্রাণী লুকিয়ে থাকে, রয়্যাল বেঙ্গল টাইগার। এরা সাধারণ বাঘ নয়, এরা ছায়ার মতো নীরব, পানির মতো দ্রুত আর বনের প্রতিটি শব্দের দিকে সতর্ক। সুন্দরবনের বাঘ সাঁতার জানে, এরা নদী পার হতে পারে, কাদা চিরে চলতে পারে আর অন্ধকার রাতকে নিজের শক্তিতে পরিণত করতে পারে। বাঘ এখানে শুধু শিকারী নয়, এরা সুন্দরবনের রাজা, এক নীরব সম্রাট যার উপস্থিতি বনের ভারসাম্য রক্ষা করে। আপনি হয়তো দেখবেন হঠাৎই দৌড়ে যাচ্ছে চিত্রা হরিণের দল, গাছের উপর বানরের লাফালাফি, নদীর কিনারায় সূর্য ডোবার সময় কুমিরের নিঃশব্দ অপেক্ষা। এই বনে আছে চিত্রা হরিণ, লোনাপানির কুমির, অজগর, বনবিড়াল, শুল মাছ, ইরাবতী ডলফিন, ফিশ ঈগল, বক, পানকৌড়ি, বনমোরগ সহ অসংখ্য পাখি। প্রতিটি প্রাণী বনের সিম্ফনির একটি নোট। তাদের সঙ্গে মিলেই তৈরি হয় সুন্দরবনের সঙ্গীত। সুন্দরবন শুধু একটি বন নয়, এটা আমাদের দেশের ঢাল, আমাদের মানুষ, সংস্কৃতি, প্রকৃতি এবং ভবিষ্যতের রক্ষক। আজ আমরা এই বনের গল্প বললাম, আগামীকাল এই বনই হয়তো আমাদের গল্প বলবে। ধন্যবাদ। This was the voice of the Sundarbans.